আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। এখানে আপনারা একটা এসিডিসি সিলিং ফ্যান দেখতে পারতেছেন। অনেকে এটাকে 18 ওয়াট বলে, অনেকেই 20 ওয়াট বলে, অনেকেই 36 ওয়াট বলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এটা অরিজিনালি কত ওয়াট এবং এই ফ্যানগুলো আমি আমার বাসায় কিভাবে ব্যবহার করি এবং আপনারাও কিভাবে ব্যবহার করতে পারেন এবং এটার কানেকশনগুলো আপনারা কিভাবে করবেন সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, যদি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা আমার এখানে কিছু মিটার দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা এসি ওয়াট মিটার। এটা দিয়ে এসি ওয়াট মাপা যায়, কত ওয়াট কত এম্পিয়ার যাইতেছে। এবং এখানে একটা ডিসি ওয়াট মিটার দেখতে পারতেছেন। এটা দিয়ে ওয়াট এম্পিয়ার এবং ভোল্ট সবগুলো মাপা যায়। এখন এখানে আপনারা আরও একটা ক্লাম্প মিটার দেখতে পারতেছেন এবং আমার এখানে একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে এবং কারেন্টের লাইনটাও আমি এখানে করে রেখেছি। তো প্রথমে আমি দেখাবো আমার ঘরে আমি কিভাবে ব্যবহার করি সোলারে এবং কারেন্টে। এখানে আপনারা একটা ফ্যান দেখতে পারতেছেন। এই ফ্যানটা আমি প্রায় 5 বছরের মতো হয়ে গেছে ব্যবহার করতেছি। আমি আমার রুমে 2টা ফ্যান ব্যবহার করি। এই ফ্যানটার বয়স প্রায় 5 বছরের মতো এবং এখানে আরেকটা দেখতে পারতেছেন, এটাও প্রায় 2 বছর মতো হইতেছে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো প্রথমে দেখাই আমি এই ফ্যানগুলোর জন্য কিভাবে কানেকশন করেছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এই একটা ফ্যানের জন্য আমি এখানে 2টা সুইচ ব্যবহার করেছি। একটা হচ্ছে এসির সুইচ আর একটা হচ্ছে ডিসি সুইচ। তো এখানে কিন্তু একটা ফ্যানের জন্য আমি 2টা সুইচ ব্যবহার করেছি। অপর ফ্যানটার জন্য অপর পাশে আরও 2টা সুইচ আছে। তো প্রথমে আমি কারেন্টের সুইচটা অন করলাম। যদি আমি কারেন্টের সুইচটা অন করি তখন 24 ঘন্টা এই ফ্যানটা কারেন্ট থেকে চলবে, ডিসি থেকে ব্যবহার হবে না। আবার যখন আমি ডিসি সুইচটা অন করব, কারেন্টের সুইচটা অফ করে দেব, তখন 24 ঘন্টায় এটা ব্যাটারি থেকে বা সোলার থেকে চলবে, কারেন্ট থেকে চলবে না। এখানে আপনারা দেখতে পারতেছেন এখন আমার চলতেছে শুধু ব্যাটারি থেকে বা সোলার থেকে। তো এখন যদি আমি দুটোটা সুইচই অন করে রাখি তাহলে প্রথমে চলবে আমার কারেন্ট থেকে। যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণ কারেন্ট থেকেই চলবো। যদি কারেন্ট চলে যায় অটোমেটিক ব্যাটারি থেকেই চলবো। তো আপনারা যদি এরকম করতে চান যে প্রথমে কারেন্ট থেকে তারপর ব্যাটারি থেকে, তাহলে দুটোটা সুইচ অন করে রাখতে হবে। অথবা আপনারা যদি শুধু কারেন্ট থেকে চালাতে চান তাহলে শুধু কারেন্টের সুইচটা অন করে রাখতে পারেন। অথবা যদি 24 ঘন্টা সোলার থেকে বা ব্যাটারি থেকে চালাতে চান তাহলে শুধু ডিসি সুইচটা অন করে রাখতে পারেন। আর এই ফ্যানে কিন্তু আমি কোনো রেগুলেটর ব্যবহার করিনি, যেহেতু আমার রিমোট কন্ট্রোল আছে। আমি রিমোট কন্ট্রোলের মাধ্যমে স্পিড বাড়াই এবং কমাই এবং অন অফ করি। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কারেন্টের এবং ডিসি লাইনের কানেকশনগুলো এই ফ্যানের সাথে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্যানটা সেটিং করে নিয়েছি। এখন আপনাদের শুধু কানেকশনটা দেখাবো। তো এই 2টা তার হচ্ছে এসি 220 ভোল্টের আপনার কারেন্টের তারটা এটার মধ্যে লাগাবেন এবং এটা হচ্ছে ব্যাটারির যে কানেকশনটা এটা। এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা সরাসরি সোলার প্যানেল থেকে এই ফ্যানগুলো কখনোই কানেকশন দিবেন না, তাহলে কিন্তু সার্কিটগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে আপনারা আরও 2টা তার দেখতে পারতেছেন, এটা হচ্ছে রেগুলেটরের। তবে আমি আপনাদের পরামর্শ দিব রেগুলেটর ব্যবহার করবেন না, যেহেতু রিমোট কন্ট্রোল আছে। তো আপনারা দেখতে পারতেছেন আমি ফ্যানটা সেটিং করে নিয়েছি। এখানে 2টা তার দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্যাটারির লাইনের তার ডিসির আর একটা হচ্ছে 220 ভোল্ট এসি তার। তো এখন আমি ওয়াট মিটারটা কানেকশন দিয়ে রেখেছি এবং আমি এসি ওয়াট মিটারটাও লাইনের সাথে কানেকশন দিয়েছি। এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে কিন্তু এখন এক্সট্রাভাবে আপনারা এসি ডিসি ফ্যানের সার্কিট নিতে পারবেন। আর এই সার্কিটগুলোর সাথে আপনারা একটা রিমোট কন্ট্রোলও পাবেন এবং এই রিমোট কন্ট্রোলের মধ্যে এক্সট্রা একটা ফিচার আছে। এখানে আপনারা টাইমার সেট করতে পারবেন, 2 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা এইভাবে আপনারা টাইমার সেট করে নিতে পারবেন। তো এখন আমি ফ্যানটা অন করতেছি। প্রথমে একেবারে লো স্পিডে দেখব এই ফ্যানটার ওয়াট কত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ দেখাচ্ছে 13.5 ভোল্টের মতো এবং ওয়াটটাও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতেছে। এটা হচ্ছে একেবারে লো স্পিড। এখানে আপনারা ওয়াট দেখতে পারতেছেন প্রায় 9 ওয়াটের মতো। তো এখন আমি ফুল স্পিডে দিয়ে দেখব কত ওয়াট যাইতেছে। আপনারা এখানে দেখতে পারতেছেন আমি ফুল স্পিড দিয়ে দিছি, এখন কিন্তু ওয়াটটা বাড়তেছে আস্তে আস্তে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন প্রায় 50 ওয়াটের উপরে, 53 ওয়াটের মতো এই ফ্যানটা ব্যাটারি থেকে নিতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু প্রচুর স্পিডে চলতেছে এবং প্রায় এসি ফ্যানের সমানই। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের স্পিড কিন্তু প্রচুর, অনেক বাতাসও লাগতেছে। তো আপনারা যখন আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিনবেন তখন আমাদের কাছ থেকে জেনে নেবেন এই ফ্যানগুলো কত ঘন্টা চালাতে হলে কত ওয়াটের প্যানেল লাগে এবং কত এম্পিয়ারের ব্যাটারি লাগে, সেটা আমরা আপনাদের কেনার সময় বলে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াট হচ্ছে
প্রায় 53 ওয়াটের মতো এবং এম্পিয়ার যাইতেছে প্রতি 1 ঘন্টায় 4 এম্পিয়ারের মতো। তো এখন আমি ফ্যানটা অফ করে দিব এবং এসি থেকে চালাতে কত ওয়াট কারেন্ট খরচ করে সেটা এখন আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমি ডিসি কানেকশনটা আমি একেবারে খুলে নিব, যেহেতু এখন আমি এসি থেকে চালাবো। আপনারা চাইলে এটার সাথে কানেকশন দিয়েও রাখতে পারেন, তবে আমি এটা দেখানোর জন্য যে এসি থেকে কত ওয়াট কারেন্ট যাইতেছে। তো এখন আমি প্রথমে একেবারে লো স্পিডে ফ্যানটা অন করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াট উঠতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা কারেন্ট থেকে চলতেছে, সরাসরি কোনো ব্যাটারি কানেকশন নাই। তো কারেন্ট থেকেও যখন চলতেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন স্পিডে কিন্তু 10 ওয়াটে এই ফ্যানটা এখন ঘুরতেছে। তাই এখন যদি আমরা একেবারে হাই স্পিডে দেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন আমি হাই স্পিডে দিলাম, এখানে কিন্তু ওয়াট আস্তে আস্তে বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটটা বাড়তেছে আস্তে আস্তে। তো এই ফ্যানটা যদি আপনারা এসি থেকেও চালান বা 220 ভোল্ট কারেন্ট থেকেও চালান, প্রায় 50 ওয়াটের মতো এই ফ্যানটা 50 ওয়াটে চলে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন এসি থেকে চলতেছে এবং প্রায় 51 ওয়াটে এখন এই ফ্যানটা কিন্তু চলতেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং আপনারা এখানে ফ্যানের স্পিড দেখতে পাচ্ছেন, প্রচুর স্পিড এবং প্রচুর পরিমাণে বাতাস লাগতেছে। তো এখন আমরা দেখব এসি এবং ডিসি কানেকশন দুটোটা দেওয়া থাকলে প্রথমে কোনটা চলে। তো এখন আমি ব্যাটারির কানেকশনটাও দিয়ে রাখতেছি। তো এই ফ্যানটা কিন্তু প্রথমে এসিকে প্রায়োরিটি দিবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির কানেকশনটা দিয়ে দিছি, এখনও কিন্তু কারেন্ট থেকেই চলতেছে, ব্যাটারি থেকে একটুও চলবে না। এখানে আপনারা ওয়াট মিটার দেখতে পাচ্ছেন, ওয়াট 0 দেখাচ্ছে এবং এম্পিয়ারও 0 দেখাচ্ছে। তো এখন আমি আরও একটা এম্পিয়ার মিটার এখানে দিয়ে রাখতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানেও কিন্তু আপনারা এম্পিয়ার একেবারে 0 দেখতে পারতেছেন। তো এখন আমি প্রথমে কারেন্টের লাইনটা খুলে দিব। তো এখন আমি কারেন্টের লাইনটা খুলে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইনটা খোলার সাথে সাথে কিন্তু ব্যাটারি থেকে এখন ফ্যানটা চলতেছে। আপনারা এম্পিয়ার মিটারে দেখতেছেন 4 এম্পিয়ারে চলতেছে এবং এখানে ওয়াট দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ব্যাটারি থেকে ফ্যানটা চলতেছে, এখানে ওয়াট দেখাচ্ছে এবং এম্পিয়ার দেখাচ্ছে। তো এখন আমি আবার কারেন্টের লাইনটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইনটা দেওয়ার সাথে সাথে ব্যাটারির লাইনটা অফ হয়ে গেছে এবং কারেন্ট থেকে এখন চলতেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আমি আপনাদের অল্প সময়ের মাঝে সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। তা আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ফ্যানটা যদি আপনাদের লাগে তাহলে এখনও আমাদের কাছে কিছু ফ্যান অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই আপনারা অন করে দিবেন।